হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম টু সিনলেস সার্কেল। গ্রামে একটা কাজ শেষ হয় তো আরেকটা কাজ শুরু। সবেমাত্র বর্ষার সময় যে ধানটা চাষ হয়েছিল সেটা ঝাড়াই মাড়াই করে গোলায় উঠছে, আর এদিকে দেখো আবার নতুন করে শীতের সময় যে বোরো ধানটা চাষ হয় তার তলা পড়ে গেছে, অর্থাৎ নতুন ধানের চারাগুলো গজিয়েছে এখানে। আরেকজন সুযোগ বুঝেই দেখো সুপারি গাছগুলোর মধ্যে ফোকর তৈরি করা শুরু করে দিয়েছে। যদিও তোমরা এই ভিডিওতে হাওয়ার আওয়াজটা একটু বেশি পাচ্ছ, কিন্তু একটু খেয়াল করো, ও যখন কাঠের মধ্যে টোকা দিচ্ছে না তখন ঠক ঠক করে আওয়াজ হচ্ছে। আমাদের বেশিরভাগ সুপুরি গাছগুলোই না এরা ওই রকম বাসা তৈরি করে করে আর ফোকর তৈরি করে করে পুরো গাছটাকে একদম ভেতর থেকে ঝাঁঝরা করে দিয়েছে। আর তারপর যখনই ইয়াস বা আমফানের মতো ঝড় আসে সব মটমট করে ভেঙে যায়। এ তো এখন কারোর কথা শুনবেই না, তাড়ালেও যাবে বলে মনে হয় না। বাদ দাও, এদিকে দেখো মায়ের দুই বাহন একদম রেডি। কেন কি মা একটু গানের রেকর্ডিং করবে বলে একটু রেডি হয়েছে, আর ওরাও রেডি হয়েছে, মায়ের সাথে যাবে। মা যেদিকে যাবে ওরাও যাবে, তার জন্য কি প্রস্তুতি। এদের এইভাবে দেখে মা বলছে যে ভুলু মনে মনে ভাবছে যে যদি মালিক না থাকতো তাহলে বেড়ালটাকে আচ্ছা করে জব্দ করা যেত, আর বেড়ালটা ভাবছে যদি মালিক না থাকতো তাহলে ওই যে খাঁচার মধ্যে যে খরগোশগুলো আছে ওগুলোকে জব্দ করা যেত। মানে সবাই নিজের নিজের মনোবাসনা নিয়ে এখানে বসে। মুড়ির চাল করার জন্য সুমিদি যে ধানগুলো রোদে দিয়েছিল সেগুলো অনেকটা শুকিয়ে গেছে, আর সেগুলো তুলে এনে আরও ভালোভাবে শুকানোর জন্য মাটির বারান্দাতে বিছিয়ে রাখা হয়েছে। আর এই যে ধানগুলো এখানে শোয়ানো আছে এর ওপর দিয়ে মাঝে মাঝে সুমিদি হেঁটে চলে যাবে, কারণ সব সময় তো নিচু হয়ে হাত দিয়ে ধানগুলোকে টানা খুব মুশকিল হয়, খুব কষ্টের। সেজন্য যখন আর হাত দিয়ে টানতে পারে না তখন এইভাবে পা দিয়ে এগুলোর মাঝখান দিয়ে হেঁটে হেঁটে বেড়ায়। তাতে কি হয়, নিচের ধানগুলো উপরে চলে আসে, উপরের ধানগুলো নিচে চলে যায়। এইভাবে ধান ওল্টানো হয়। মাটির বারান্দাতে ধান শুকনো খুব ভালো হয়, কারণ মাটি ধানের মধ্যে থাকা অতিরিক্ত যে জল জলে ভাবটা থাকে সেটাকে শুষে নিতে পারে। ধানগুলো একদম ঝরঝরে হয়ে গেছে, গায়ে আর জলজলে ভাবটা একদমই নেই। মুড়ির ধান যে পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে সেটা বোঝার নিয়ম কি, হাতে একটা দুটো ধান নিয়ে চেপে দেখতে হবে যে সেই ধানটা ফেটে ভেতর থেকে ভাত মতো বেরিয়ে আসছে কিনা। যদি সেটা বেরিয়ে আসে তাহলে বুঝতে হবে মুড়ির ধান পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। ধানগুলো দেখো এমন ঢেউ খেলানো অবস্থায় পড়ে আছে যেন মনে হচ্ছে মরুভূমির বালিরাশি। বিকেল 4:30 বাজা মানেই গ্রামে আবার কুয়াশা পড়তে শুরু করে দেওয়া। আর সেই কুয়াশার মধ্যে আজকের দিনটা শেষ করার আগেই এই যে এখানে কাপল বসে রয়েছে, এরা মোটামুটি বাসায় ঢোকার আগে কুয়াশা শিশির যা কিছু আছে গায়ে একটু মেখে নিচ্ছে। সেন্টি এখন মায়ের পাশে বসে, আর আরেকজন দেখো উল্টাচ্ছে এখানে মাটির মধ্যে। এই হলো সেই ধান ঝাড়ানোর মেশিন। আমাদের বাড়িতে তো ধান ঝাড়ানোর কাজ হয়ে গেছে, এবার সুবিধির বাড়িতেও লাগবে মেশিনটা, সেই জন্য বাবার থেকে চেয়ে নিয়ে যাচ্ছে। এই যে এই জায়গাটাতে পা রেখে এটাকে ঘোরাতে হয়, মানে পা দিয়ে চাপ দিলে বারবার ওপরের ওই যে কাঁটা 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 প্রান্তটা আছে ওটা ঘুরতে থাকে। আর ওপরের কাঁটা কাঁটা প্রান্তটার ওপরে ধান গাছটা শুইয়ে রাখলেই ওই কাঁটার আঘাতেই ধানগুলো ঝরে নিচে পড়ে যায় আর খড়টা হাতে থেকে যায়। ভুলু আবারও দায়িত্ব সহকারে সুমিদিকে আর ওই দাদাকে বাইরে বের করে দিয়ে আসছে। শীতকালে আমড়া গাছগুলো দেখতে দারুণ লাগে, কিন্তু পাতা থাকে না, চারিপাশে শুধু ফলগুলোই ঝরে থাকে। সন্ধে নামতে শুরু করেছে মানে মামিমার রান্না প্রায় কমপ্লিট ধরে নাও।
আজকে গরম গরম রুটি আর ঘুগনি হচ্ছে। মাটির উনুন, তার মধ্যে মাটির ছোট্ট তাওয়া, তার ওপর হচ্ছে রুটি সেঁকা। রুটির গন্ধ পেয়ে আর একজন একদম রান্নাঘরের সামনের দরজাই ছাড়ে না, ওর সামনেই দেখো দাঁড়িয়ে রয়েছে। এটা কে বলো তো? ভুলুচরণ। রুটি খেতে মারাত্মক ভালোবাসে। যেদিনই রুটি হবে বাড়িতে ও কোথাও যাবে না, এক জায়গায় দাঁড়িয়ে থাকবে রান্নাঘরের সামনে যতক্ষণ না ওকে দেওয়া হচ্ছে একটা। আর মাও এই সময়টাতে ওর সাথে একটু মজাই করে নেয়। রুটি দেখে কি আনন্দ দেখেছো? লেজটা কিভাবে নাড়ছে। আপাতত সবার কাজ শেষ। আজকে ভিডিও এখানেই শেষ করি। নেক্সট ভিডিওতে আবারও কিছু মুহূর্ত নিয়ে দেখা হবে। থ্যাঙ্কস ফর ওয়াচিং।